সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কে ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধু, আমরা আজকে আলোচনা করব এলইডি বিল্ড সফটওয়্যার সম্পর্কে। এলইডি বিল্ড দিয়ে কিভাবে আমরা অ্যানিমেশন করব বা অ্যাকশনগুলো করব সেই বিষয়ে আলোচনা। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। দেখুন, আমি কিছু অ্যানিমেশন করেছি, অ্যাকশন করেছি। এটি মূলত 16x32 একটি অ্যাকশন, মোটামুটি আপনাদের বোঝানোর জন্যে করেছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এলইডি বিল্টের সুবিধা অসুবিধাগুলো, যেগুলো কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে। তো যারা এলইডি বিল্ডে প্রোগ্রাম করেন তারা আরও বেটার কিছু করতে পারবেন আশা করি। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানতে পারবেন পিক্সেল এলইডির যে অ্যানিমেশনগুলো আমরা করি বিভিন্ন সফটওয়্যার দিয়ে আমরা করি, তার মধ্যে একটি আছে এলইডি বিল্ড। সেটির যে সুবিধা অসুবিধাগুলো আপনারা সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। এলইডি বিল্ড দিয়ে আপনারা সরাসরি এসডব্লিউ ফাইল বা এভিআই ফাইলে সেভ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আমাদের এলইডি এডিট 2014-তে চালানোর ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে বা তার কোয়ালিটি কেমন হবে সেটা আপনারা দেখবেন। তো তার জন্য আমাদের অন্য একটা পদ্ধতি অবলম্বন করতে হতে পারে, সেটা হলো স্ক্রিন রেকর্ড। তো স্ক্রিন রেকর্ড করে আমরা সেই সমস্যার সমাধান করতে পারি। তো আমি যে অ্যানিমেশনটি করেছি, যে অ্যাকশনটি করেছি, আপনারা একবার দেখে নিন। এগুলো সবই এলইডি বিল্ড দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এর চেয়েও ভালো ভালো অ্যাকশন করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। তো আমরা প্রথমে এলইডি বিল্ড সফটওয়্যারটি ওপেন করে নেব। আমি এখানে 16x32 করে নিয়েছি। তো শুরু থেকে আপনাদের একবার দেখাই, যারা নতুন আছেন তারা দেখে নিন। আমরা নতুন প্রোগ্রাম করতে গেলে আমরা প্রথমে ফাইলে যাব, তারপরে নিউ, এইখানে গিয়ে আপনারা নিউ প্রোগ্রাম করবেন। এখানে 16x32 করতে পারেন বা আরও বেশি করতে পারেন, যার যেটি প্রয়োজন সেটি করে নেবেন। হোয়াইট এবং হাইট আমরা ওকে করে দিলাম। এই যে অ্যারোটা আছে এখানে চাপলে কিন্তু আমাদের এখানে একটা বোর্ড চলে এলো। তো প্রোগ্রাম করার জন্য আমরা প্রথমে যাব কালার। তো সবার আগে আগে একটা জিনিস দেখে নিন, এখানে কিন্তু কোনো কাজই হচ্ছে না। দেখুন, কোনো কাজ হচ্ছে না। যখনই কাজ করতে যাচ্ছি এটা সরে যাচ্ছে। দেখুন এখানে লক করা আছে। এখানে কিছু ড্রয়িংয়ের অপশান দেওয়া আছে, পেন, লাইন, এগুলো দেওয়া আছে এখানে। তো আমরা কালার সিলেক্ট করে নেব। কালার সিলেক্ট করে নিয়েছি। তো আমরা লাইন দিয়ে করব প্রথমে। দেখুন কোনো কিছু পড়ছে না, পেনেও কাজ করছে না, কেননা এখানে প্রথমে আমাদেরকে ফ্রেম দিতে হবে। আমরা কি করব, ইনসার্ট ফ্রেম। ইনসার্ট ফ্রেম দেওয়ার পরে দেখুন কাজ করছে।
তো আপনারা এখানে কিছু এঁকে নেবেন। আমি মূলত আপনাদের বোঝানোর জন্য এই সহজ কিছু করে দেখাচ্ছি। সরি, এটাতে এবার কালার ভরে দেব। নেক্সটে আমরা যাব ডিজাইনে। তো সবসময় একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যখন ডিজাইনে গিয়ে আমরা এখানে কাজ করব, রিসাইক্লিং বিফোর এ কালার, এটাতে আপনাদের অবশ্যই ক্লিক করতে হবে। তা না হলে কি হয় একবার অবশ্যই আমরা একবার দেখে নেব। আমরা মুভিং অপশানে দিয়ে রেখেছি, এখানে আরও অপশান পেয়ে যাবেন, আমরা এক এক করে দেখে নেব। আপ, ডাউন, লেফট, রাইট। তো এবার আমরা এটাকে একবার চালিয়ে দেখি কেমন হয়েছে। দেখুন আমাদের কিন্তু প্রোগ্রাম চলতে শুরু করেছে। স্টপ করলাম। তো এরপরে যখন আমরা নেক্সট কিছু করতে যাব, তো সেক্ষেত্রে হয় আমাদের শেষ ফ্রেমে রাখতে হবে, না হয় নতুন করে ফ্রেম দিতে হবে। তো আমরা নতুন ফ্রেম দিতে গেলে কি করতে হবে, আমরা যদি এটাকে কপি করে নিই, আমরা করলাম কপি। দেখুন এখানে জানতে চাইছি আমরা কোন ফ্রেমটি কপি করতে চাইছি। আমরা মূলত 401 নম্বর ফ্রেমটি কপি করতে চাইছি। এক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, তাই আমরা ফার্স্ট ফ্রেমটি আমরা কিন্তু কপি করব। আমরা 1 নম্বর ফ্রেমটি কপি করব। তো আমরা ফার্স্ট ফ্রেম কপি করে নিলাম। এখানে আমরা নিউ ফ্রেম ইনসার্ট করব, এটাকে আমরা পেস্ট করব এখানে। তো আমরা মূলত কোন ফ্রেমটি পেস্ট করতে চাইছি, আমরা কপি করেছিলাম 1 নম্বর ফ্রেম, তো আমরা 1 নম্বর ফ্রেম দিয়ে সেটাকে কপি করব। আমাদের কিন্তু কপি হয়ে গেছে। দেখুন 401 ছিল, হয়েছে 402। এটাকে আমরা একটু অন্য কালার দিয়ে করতে পারি। আমরা এখানে গ্রিন কালার অ্যাড করতে পারি। তো এরপর ডিজাইন, আপ, ডাউন, লেফট, রাইট। দেখুন এটা চলতে শুরু করেছে। তো আমরা যদি এই ডিজাইনের উপরে কাজ করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে একবার দেখে নিন। এখান থেকে আমরা কি করতে পারি, আমাদের চলছিল মুভিং অ্যানিমেশন চলছিল। আমরা দেখি সিমেট্রিতে কি আছে। তো দেখুন সিমেট্রিতে গিয়ে আমাদের একই কাজ করতে হবে, রিসাইক্লিং বিফোর এ কালার। যদি এটাকে আমরা ক্লিক না করি তাহলে কি সমস্যা হতে পারে দেখুন। এখানে যে কালারটি দেয়া আছে, এই কালারটি কিন্তু চলতে শুরু করবে, আমাদের যে তৈরি করা অ্যানিমেশন সেটা চলবে না। দেখুন একবার দেখে নিই। দেখুন আমাদের ওই কালারটি কিন্তু চলছে, একবার দেখে নিই আমরা।
আমাদের কিন্তু অ্যানিমেশনটি চলছে না। তো এটাকে আমরা ডিলিট করে নেব। আমরা মূলত একশো তিন থেকে শুরু হয়েছে, এই ফ্রেমটি 103 নম্বর ফ্রেম থেকে শুরু হয়েছে এই প্রোগ্রামটি। তো আমরা 103 থেকে লাস্ট ফ্রেম পর্যন্ত ডিলিট করে দেব। তো এবার আমরা এটাকে ক্লিক করে নিই রিসাইক্লিং বিফোর এ কালার। তো সেক্ষেত্রে আমাদের এটাই কিন্তু সিমেট্রি অ্যানিমেশনটি অ্যাপ্লাই হবে। দেখুন, তো এবার আমরা একবার চালিয়ে দেখব। তো দেখুন, আমরা এটাকে শেষে রাখবো। আমরা নেক্সট অপশানে যাব। এরপরে আছে কি ইন্টারলিভিং। ইন্টারলিভিংয়ে কি আছে, আমরা যদি রিসাইক্লিং বিফোরে কালার করে দিই, এই অ্যানিমেশনটি ইন্টারলিভিং হতে শুরু করবে। তো আমরা চাই অন্য কোনো কালার দিয়ে করতে। আমরা এখান থেকে এই কালারটি ক্লিয়ার করে দেব। এখান থেকে কালার সিলেক্ট করে নেব। তো আমরা এখানে কালার সিলেক্ট করে নিয়েছি, 112টি কালার আছে এখানে। তো এটাকে আমরা ইন্টারলিভিং অ্যানিমেশনটি চালিয়ে দেখব কেমন হয়। তো হরিজন্টাল আমরা করতে পারি এইভাবে, ভার্টিক্যাল আমরা করতে পারি। তো নেক্সট ইন্টারলিভিংয়ের পরে ডিফিউজ। ডিফিউজের প্রচুর অপশান আছে। ডিফিউজিংয়ের 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 6 ধরনের আপনার ডিফিউজিং দেখতে পাবেন। তো আমরা ডিফিউজিং 1 নাম্বার দিলাম, 2 নাম্বার দিলাম, 3 4। তো এটাকে একবার চালিয়ে আমরা দেখব কেমন হয়েছে। দেখুন ইন্টারলিভিং চলছে। ডিফিউজিং চলছে। আপনারা ধৈর্য ধরে আরও মাথা খাটিয়ে আরও অনেক ডিজাইন করতে পারবেন, সমস্যা নেই। এরপরে দেখুন আছে রোটেশন। এটা দিয়ে আপনারা রোটেশন করতে পারেন। রোটেশন, তারপরে আপনারা পাবেন গ্রাজুয়াল চেঞ্জ, তারপরে পাবেন ড্রপিং। ড্রপিং স্টাইল 1, স্টাইল 2, অর্থাৎ রেন ড্রপ, যেটা আমরা ডিজাইনে দেখি রেন ড্রপ। রেন ড্রপটা স্টাইল 1 বা 2 বা 3 সিলেক্ট করতে পারেন। 1টা সিলেক্ট করি। তারপর আছে পিকচার অ্যান্ড টেক্সট, এটা অন্য এক সময় আমরা আলোচনা করব। টয় বিটস। তো টয় বিটসের ক্ষেত্রে একটা দেখুন প্রথমেই, আর টয় বিটস ওয়াইড সংখ্যা 2 আছে এবং হাইট সংখ্যা 2 আছে। আমরা এটাকে কম বেশি করতে পারি। আমরা এটাকে 3 করে দেব এবং এটা 2 থাকবে, সমস্যা নেই। তো আমরা আপ এবং ডাউন দিলাম। তো দেখুন টয় বিটসটা কেমন দেখায়। দেখুন রেন ড্রপ হচ্ছে, রেন ড্রপ সিঙ্গেল ড্রপিং হচ্ছে। কিন্তু টয় বিটসে আমরা দিয়েছি 3টে করে দিয়েছি। দেখুন টয় বিটস চালু হয়ে গেছে।
নেক্সটে আমরা দেখি কি আছে। সাউন্ড ওয়েভ, এক্ষেত্রে আমরা সাউন্ড ওয়েভটা, সাউন্ডের যে ঢেউ বা তরঙ্গ সেটা আমরা এখান থেকে করতে পারি। দেখুন হয়ে গেছে। বিভিন্ন স্টাইলে আছে, আপনারা যেটা খুশি সেটা ইউজ করবেন। আরও অনেক প্রোগ্রাম এখানে আছে, আপনারা দেখে নেবেন। ভিডিও যাতে বড় না হয় সেজন্য আমি একটু ছোটো করে দিলাম। আরেকটা বিষয় আমাদের জানার প্রয়োজন আছে, আমরা কালারের ক্ষেত্রে দেখুন এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন, স্কোয়ার আছে এবং রেক্ট্যাঙ্গেল আছে। তো সেক্ষেত্রে আমরা একবার দেখে নেব। নতুন ফ্রেম দিলাম, তো আমরা এটা দিয়ে এখানে রেক্ট্যাঙ্গেল তৈরি করতে পারি। দেখুন আমরা যদি এটাকে ফিল করি তাহলে ফুল রেক্ট্যাঙ্গেল কিন্তু এখানে তৈরি হচ্ছে গ্যাপবিহীন। আমরা সার্কেল করতে পারি, সার্কেলের ক্ষেত্রে দেখুন একটা ফুল হচ্ছে, কিন্তু এক্ষেত্রে যদি আমরা ফিলটা কেটে দিই তাহলে এক্ষেত্রে আমাদের মাঝখানে কিন্তু ফাঁকা থাকবে। এটা আপনারা কাজে লাগাতে পারেন। তো মেইন যে বিষয় আলোচনা সেটা আমরা এবার দেখে নেব আলোচনার বিষয়টি। তো বন্ধুরা, সবার আগে একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এটি একটি চায়না সফটওয়্যার। সবসময় আপনারা কি করবেন, প্রোগ্রাম তৈরি করবেন এবং সেটিকে সেভ করে রাখবেন। দেখুন আমার কিন্তু এই সফটওয়্যারটি অলরেডি স্টপ ওয়ার্কিং, মানে কাজ করা বন্ধ হয়ে গেছে। যে প্রোগ্রামটি করবেন কোনো সেভ করে নেবেন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এরপরে যে বিষয়টি আলোচনা করার, আমরা এটিকে যদি SWF ফাইল এখান থেকে সেভ করে নিই, এখান থেকে আপনারা ফাইলে গিয়ে সেভ করতে পারেন আউট SWF or AVI, এই ফরম্যাটে সেভ করতে পারেন। তো আমি দেখুন এখানে এলইডি বিল্ড থেকে একটা SWF ফাইল তৈরি করে রেখেছি। এটিকে আমরা এখন এলইডি এডিট 2014-এ চালাবো। তো দেখা যাক কেমন হয় বিষয়টি। আমরা নতুন প্রজেক্ট করে নিই। মূলত ডেস্কটপে রাখা আছে SWF ফাইলটি। একটা বিষয় আপনাদের অবশ্যই দেখতে হবে, এলইডি বিল্ড SWF ফাইল, এটি এলইডি বিল্ড থেকে তৈরি করেছি। দেখুন এখানে পিকচার কোয়ালিটি বা কালার কোয়ালিটি কত খারাপ এসছে। এলইডি বিল্ড থেকে যখন আমরা SWF ফাইল তৈরি করব সরাসরি, তখন কিন্তু আমাদের পিকচার কোয়ালিটি খুব ভালো হবে না। দেখুন কি খারাপ কোয়ালিটি এসছে, কালার ছাড়া ছাড়া এসে এখানে লাইট জ্বলে আছে, প্রপার কালার মানে সঠিক কালারটি কিন্তু আমরা এখানে পাইনি। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে আমরা একবার দেখে নেব। তো সেক্ষেত্রে আমরা স্ক্রিনশট নিতে পারি। এটা প্রথমে আমাদেরকে কি করতে হবে, মিলিয়ে নিতে হবে, এটির সাথে আমাদেরকে মিলিয়ে নিতে হবে। প্রথমে একটু সমস্যা হবে নতুনদের ক্ষেত্রে, তারপরে আপনারা শিখে গেলে আর কোনো সমস্যা হবে না। আমরা এটিকে একটু ছোট করে নিই। প্রথমে এটিকে একটু মিলিয়ে নিতে হবে। দেখুন মোটামুটি আমাদের মিল হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি এসছে, কালার কোয়ালিটি। তো এর মাঝখানে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, আমরা ভিউ গ্রিডটাকে
অফ করব, শো গ্রিডটাকে আমরা অফ করব। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি, কত সুন্দর হয়েছে। এবার আমরা এটিকে কি করব, রেকর্ড করব। তো রেকর্ডিং শুরু হয়ে গেছে, দেখুন এখানে কাউন্টডাউন হচ্ছে এখানে সাইডে দেখতে পাচ্ছেন। তো আপনারা নতুন করে আবার প্রোগ্রাম করতে পারেন এখানে। তো এইভাবে আপনারা রেকর্ডিং করতে পারেন। আমরা স্ক্রিনশটটাকে অফ করব, ক্লোজ স্ক্রিনশট। তো আমরা যে রেকর্ডিংটি করেছি দেখি কেমন হয়েছে। দেখুন এক্ষেত্রে পিকচার কোয়ালিটি বা কালার কোয়ালিটি কত সুন্দর হয়েছে। সরাসরি আমরা এলইডি বিল্ড থেকে যখনই এসডব্লিউ ফাইলে কনভার্ট করব, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি, কালার কোয়ালিটি অত ভালো পাবেন না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এসডব্লিউ ফাইল তৈরি না করে সরাসরি আমরা এলইডি বিল্ড থেকে ওটাকে স্ক্রিন রেকর্ড করে নেব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী সময়ে আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো যাওয়ার আগে আরও একবার রিকোয়েস্ট, আপনারা নতুন যারা আছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল কে ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড।